হচ্ছে আধুনিক ধোঁয়ামুক্ত স্টেইনলেস স্টিলের তৈরি উন্নত চুলা। এই চুলায় কিভাবে রান্না করতে হবে এখন আমি তা আপনাদেরকে দেখাবো। এই চুলাতে প্যালেট দিয়ে রান্না করতে হয়। এই যে আমার দিকে একটু দেখুন, এইগুলো হচ্ছে এই চুলার জ্বালানি, এর নাম প্যালেট। আর এইটা হচ্ছে চুলার কম্বাসন চেম্বার। যদি একের অধিক রান্না করতে হয় তাহলে কম্বাসন চেম্বারের যে উপরের ছিদ্রগুলো দেখছেন এই বরাবর প্যালেট দ্বারা ভর্তি করতে হবে। এবার আমি প্যালেটগুলো দিয়ে দিলাম। এবার কম্বাসন চেম্বারটি চুলার যথাস্থানে রেখে দিলাম। এখন চুলা ধরানোর পূর্বে কয়েক ফোঁটা কেরোসিন প্যালেটের উপর দিয়ে দিলাম। এখন ম্যাচ দিয়ে ভেজা প্যালেটের উপর আগুন জ্বালিয়ে দিব। এই তো কেরোসিন ভেজা প্যালেটের উপর আগুন জ্বালিয়ে দিলাম। 3-4টি প্যালেটে আগুন ধরে গেছে। এখন ফ্যানের সুইচটি অন করে দিব। এই তো ফ্যানের সুইচটি অন করলাম, তা আবার অল্প স্পিডে। প্যালেটে আগুন ধরার পূর্বে ফ্যানের সুইচটি অন করলে আগুন নিভে যেতে পারে। এখন ফ্যান চালিয়ে দেওয়ার পরপরই রান্নার পাতিলটি চুলার উপর বসিয়ে দিতে হবে। এই যে দেখুন, রান্নার পূর্বেই আমি সমস্ত আইটেম রেডি করে রেখেছি। এখন চুলা জ্বলে গেছে। এবার আমি রেডি করা পাতিলটি চুলার উপরে বসিয়ে দিলাম। রান্নার শুরুতেই ফ্যানের স্পিডটি বাড়িয়ে দিতে হবে, কারণ রান্নার প্রথমেই তাপ বেশি লাগে। ফ্যানের স্পিড বাড়িয়ে দিলে আগুনও বেশি জ্বলবে। এই তো দেখুন জ্বলছে। ফ্যানের স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এখন আগুন জ্বলছে, তাপও বেশি লাগবে। আর রান্না যখন হয়ে যাওয়ার মতো হয়ে যাবে, এখন আমি কাটা সবজিগুলো দিয়ে দিলাম। রান্নার আগে আমি সমস্ত আইটেমগুলো আগে রেডি করে নিয়েছি, তো এখন দিয়ে দিলাম। আমার খিচুড়ি ফুটছে, আস্তে আস্তে হচ্ছে। খিচুড়ি হওয়ার পথে মনে রাখতে হবে, খিচুড়ি রান্না যখন হওয়ার পথে তখন ফ্যানের স্পিড কমিয়ে দিতে হবে। অল্প তাপে রান্না করতে হবে। ফ্যানের স্পিড কমিয়ে দিলে আগুনও কম হবে, জ্বালানি কম পড়বে, জ্বালানি সাশ্রয় হবে। এবার আমার খিচুড়ি রান্না শেষ। এখন আমি খিচুড়িটা নামিয়ে নিলাম। হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। আমরা গৃহিণীরা আরামের জন্য চুলাটিকে টেবিলের উপরও রেখে রান্না করতে পারি। এভাবেই আমরা আধুনিক উন্নত চুলায় ধোঁয়ামুক্ত পরিবেশে রান্না করতে পারি।